আমরা নতুন একটা ব্লগ নিয়ে আজকে আবার হাজির হয়ে পড়েছি। আজকে জানাবো আমার বাইক সম্পর্কে, আমার বাইক কেমন লাগতেছে, আমার বাইকের ফিচার, তারপর আমি বাইকে কতটা সুবিধা পাচ্ছি, কতটা অসুবিধা, কতটা খারাপ দিক, কতটা ভালো দিক, এই তো আজকে জানাবো হোন্ডা এক্স ব্লেড এবিএসটার সম্পর্কে। চলেন মোটরব্লগে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মাসুম বিল্লাহ আপনাদের সাথে। আজকে একটু বের হয়ে পড়েছি কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে। আমার যে হোন্ডা এক্স ব্লেড বাইকটা, আমি বাইকটা নেওয়া মোটামুটি এই 611 কিলো চললো, মানে বেশি দিন নেওয়া হয়নি। মানে এটার খারাপ দিক কিছু আছে, সেটা আমি বলি। মানে ভালো দিক সম্পর্কে এখন নাই বলি, সব ভালো দিক একটু পরে বলবো। তার মধ্যে অন্যতম খারাপ দিক যেটা, আমি ডিজাইনের দিক দিয়ে আমাকে একটু খারাপ লাগছে। যেমন পিছনের ডিজাইনটা আপনারা এক্সোলেটের খেয়াল করে দেখবেন, মানে সাইড থেকে দেখলে, ডান সাইড অথবা বাম সাইড, গাড়ির দুই সাইড থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির ডিজাইনটা কীরকম লাগতেছে, কিন্তু পিছন থেকে দেখলে ভালোই লাগে। আর হ্যাঁ, খারাপ দিকের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে গাড়িটার আমি যেই জিনিসটা মানে বুঝতে পারতেছি, যেমন এই গাড়িতে আপনি কোনো ধরনের কোনো কাজ করায় নিতে পারবেন না। যেমন আমি এক্সট্রা একটা হর্ন লাগাইতে চাইছিলাম, আপনাদের গত ভিডিওতে দেখাইছি, আর এই ভিডিওটা আপনাদেরকে বলি যে আমি আজকে আবার একটু ট্রাই করলাম যে হর্ন লাগানো যায় কিনা, যেহেতু আজকে বৃষ্টি নেই। তো আমি ট্রাই করলাম যে হর্ন লাগানো যায় কিনা। হ্যাঁ, গেছিলাম মেকারের কাছে, কাকা যায় বলতেছে ট্যাঙ্ক খুলতে হবে, সিট খুলতে হবে, সব কিছু খোলার পরে ওখান থেকে একটা তার বের হবে, সেই তার দিয়ে নাকি এক্সট্রাভাবে আমাকে লাগাতে হবে। তো এটা কোনো কথা। আর আমরা এখানে এসেছি মালাহার বালিকা উচ্চ বিদ্যালয়, এটা হ্যাঁ, এটা বালিকা উচ্চ বিদ্যালয়। যাচ্ছিলাম এই পাশ দিয়ে আর কথা বলতেছি আপনাদের সাথে। আর দুই নম্বরে এই গাড়ির যে এলইডি হেডল্যাম্পটা অনেক সুন্দর, কিন্তু এটার যেমন আপনি যদি মানে কোম্পানি থেকে যখন নেবেন তখন দেখবেন যে লাইটটা চাড়া থাকে, অনেক উঁচা হয়ে থাকে। কিন্তু এই উঁচাটা হয়ে থাকে, আর এই উঁচাটা যদি মনে করেন আপনি নামাইতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, এই যে সাইডে এটা দেখতেছেন, এইটা খুলতে হবে। খুলে তারপরে ভিতরে একটা ছোট্ট নাট আছে, অনেকে জানেই না, অনেক মেকাররা নতুন গাড়িতে এই জন্য এখনও ভালোভাবে অ্যাভেলেবল হয় নাই, এই জন্য অনেকে জানেই না। তো আমি কোম্পানির থেকে একবার করে নিয়েছিলাম, মানে সার্ভিসিং সেন্টার থেকে। তারপর থেকে আমার একটা অভিজ্ঞতা আসছিল, আমি ওদেরকে বললাম এরকম করে দেন। তো খুলতে যে প্যারাটা লাগাইছে ভাই, তো আজকে একটু চেক করে নিলাম। আর ডাবায় নিতে গেলে অথবা চারে নিতে গেলে আপনাকে এরকম প্যারাটা ফিল করতে হবে। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গেল। এখন আর কিছু দিক বলি, খারাপ দিক সম্পর্কে আরেকটা বলি। এটার যে সাইলেন্সারটা অনেক বিশাল বড়, আর বিশাল বড় সাইলেন্সার হওয়ার কারণে কিন্তু গাড়িটার সাউন্ড অনেক ভালো আসে, আর সাউন্ডটা অনেক কন্ট্রোল হয়, যে অনেক বাজে বিপ সাউন্ড এরকম না, শুশুর শুশুর করে সাউন্ড হয়, এটা অনেক ভালো লাগছে আমার। কিন্তু সাইলেন্সারটা অত্যন্ত বড়, যদি ছোটো করতো একটু ভালো লাগতো। আর আরেকটা খারাপ দিক বলি, মানে আমার গাড়ির খারাপ দিক আমি পাইছি, সেটা হচ্ছে এবিএসটা। আমি এবিএসটা নিছি, এবিএসের যে এবিএস ডিস্ক আপনারা হয়তো চেনেন, যে খাস যে ডিস্কটা থাকে, ওই ডিস্কটা আমি দেখতেছি একটু ওই সাইড খুঁজতেছে, একটু এই সাইড খুঁজতেছে, মনে হচ্ছে যে একটু টায়াল আছে। আর টায়াল থাকার কারণে মাঝে সাথে আমি ব্রেক করি, চাট করে আটকে যায়, মানে ঘেরা করে আটকে যাওয়ার মধ্যে একটা ফিল পাই আমি। পিছনের যে হাইড্রোলিক আছে, পিছনের হাইড্রোলিকটা একটু পানি পড়ছিল নাকি বলছিল, তারপর থেকে ব্রেক করতেছি, চি করতেছে। সেদিন মেকারের কাছে গেলাম, গিয়ে ঠিক করে নিলাম যে কাকা ঠিক করে দেন। তো উনি পানি মারে বললো যে পানি মারে দিচ্ছি, এটা বালু টালু ঢুকছে হয়ে, এই জন্য সাউন্ড হচ্ছে। কিন্তু না, পরে দেখতেছি পানি টানি শুকিয়ে যায়, মানে পরিষ্কার হওয়ার পরেও সাউন্ডটা আসতেছে। আর ভালো দিক কিছু বলি, গাড়িটার ভালো দিক 1 নম্বরে আপনি থাকবে মাইলেজ। গাড়িটার মাইলেজ পাবেন আপনি 50, যদি স্ট্যান্ডার্ডভাবে ড্রাইভিং করেন, যেমন 60, 55-তে অ্যাভেলেবল আপনি চালান, তার বেশি যদি না যান, তো আপনি 50 মাইলেজ অ্যাভেলেবল পাবেন। এটা মাস্ট বি 50 পাবেনই, হোন্ডার বাইকগুলোতে পাওয়া যায়। আরেকটা ভালো দিক বলি, সেটা হইতেছে গাড়িটার কমফোর্টেবল অনেক সুন্দর। আর তারপর আরেকটা ভালো দিক, পিছনে যদি কোনো পিলিয়ন বসে থাকে অনেক আরাম। আমি নিজে ব্যক্তিগতভাবে বসে দেখছি, আমার আব্বু যখন চালায় তখন আমার অনেক ভালো লাগে। আর এখানে মিটারের দিক থেকে দেখতে গেলে মিটার আছে, আপনার ডিজিটাল মিটার দেওয়া আছে, তারপর আপনার হেডলাইট এলইডি দেওয়া আছে, তারপরে যেখানে একটা হ্যাসাক সুইচ পাওয়া যাবেন, যেটাতে 4টা ইন্ডিকেটর জ্বলে। তো গাড়ির ভালো দিক বলতে আরেকটা দিক বলি, যেমন ইঞ্জিন সম্পর্কে তো বললামই না, ইঞ্জিন সম্পর্কে বলতেছি এটাই যে আপনি এই মাইলেজে, যেমন 50 কিলো মাইলেজ পাবেন, এই মাইলেজে আপনি এভারেজ টর্ক পেয়ে যাচ্ছেন গাড়ির 13.9 নিউটন মিটার, যেটা মনে করেন পালসারে নেই, আপনার এফজেডে নেই, এফজেড ভার্সন 2-তে নেই। তো সেই তুলনায় এই হোন্ডা কোম্পানির এই 160 সেগমেন্টের বাইকে আপনি 13.9 নিউটন মিটার টর্ক পেয়ে যাচ্ছেন। যেমন জিক্সারের টর্ক হচ্ছে মেবি একটা হচ্ছে 13.9 নিউটন মিটার, আর আরেকটা আছে যেটা এফআই এবিএস, হ্যাঁ এফআই এবিএস, যেটা ভার্সন 3 সেলিমেটটা, যেটা আপনারা হয়তো দেখছেন, টর্ক হচ্ছে 14.8 কি 6 নিউটন মিটার, আমার ঠিক জানা নেই, মনে আসতেছে না। কিন্তু এটা হচ্ছে 13.9 নিউটন মিটার, মানে কিছু কম বেশি আছে টর্কের। আর সেই মাইলেজের ক্ষেত্রে যেখানে ওরা 40 মাইলেজ পাবে, সেখানে আপনি 50-55 মাইলেজ পাবেন। সেই মাইলেজের তুলনায় গাড়িটা আপনার জন্য বেস্ট হবে, এবং টর্কের দিক দিয়ে মোটামুটি টান, তারপর আপনার
টান, মাইলেজ, লুকস সব দিক থেকেই আপনি একটা পারফেক্ট একটা মানে পারফেক্ট আমি ইয়াং জেনারেশনের জন্য বলতে চাচ্ছি না, ইয়াং জেনারেশনের ইচ্ছা একটু বেশি ভালো থাকে, কিন্তু ডিজাইনের দিক থেকে ইয়াং জেনারেশন হয়তো পছন্দ হবে না, কিন্তু এটা যদি ডিজাইন খালি জিক্সারের মতো যদি একটু পিছনে এরকম মুছা দিত, ইয়াং জেনারেশন এটা মানে ক্রাশ ভেবে নিত। হ্যাঁ, একটা বাজে দিক বলা হয়নি, সেটা হচ্ছে এই গাড়ির মানে 160 সেগমেন্টের গাড়ির তুলনায় সামনের ফ্রন্ট টায়ারটা দিয়েছে অনেক চিকন, যেটা ডিসকভারের মতো আমাকে লাগে। তো সমস্যা নেই, ইনশাল্লাহ চাকাটা ক্ষয়ে গেলে আমি একটা জিক্সারের চাকা লাগাই নেবো সামনে, জিক্সারের সামনেকার যে চাকাটা ওটা লাগাই নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমরা যাচ্ছি আজকে হচ্ছে পুঙ্গির খাড়িতে। ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গত ভিডিওতে আমি বলছিলাম, আপনারা কমেন্টে অনেকেই জানাইছেন, এই জন্য আমি অনেক খুশি, আমাকে ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের পুঙ্গির খাড়ি, যেটাকে আপনারা পুঙ্গির ঐতিহ্যবাহী ব্রিজ, অনেক উঁচা ভাই, এখানে অনেক উঁচা। এই যে রোদ না অনেক পুঙ্গির রাস্তা, এখানে মাঝে সাঝে আমি আসি আমার এক্সেল নিয়ে, যখন পানি হয় তখন এই জায়গাটা একেবারে বেহাল দশা হয়ে যায়, আর বেহাল দশায় গাড়ি চালাতে আমি অনেক ভালোবাসি। এই তো দেখতে দেখতে আমরা পুঙ্গির খাড়ি পার হয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি। দেখতে পাবেন কিনা আমি জানি না, দেখেন এখানে কিছুটা হয়েছে, এখানে কিছু হয়েছে, অবশ্য এখানে হয়নি। আর সামনে থেকে চাকাটা দেখেন কতটা চিকন গাড়িটা লাগতেছে, লুকস মোটামুটি ঠিক আছে গাড়িটার। আর হ্যাঁ, পিছনের আমি যে এটা খুলে রাখছি, এটা দেখতে যেন ভালো লাগে, ডিজাইন মোটামুটি আমার কাছে ভালোই লাগছে এই সাইড থেকে। কিন্তু এই যে আমি যে খারাপ দিকটার কথা বলতেছিলাম, এই যে এটা কোনো লুকস, আর অথচ জিক্সারের এরকম কত সুন্দর লাগে না দেখতে। তো যাই হোক, নিয়েই যেহেতু ফেলছি আর দুর্নাম গাইব না। তো আশা রাখতেছি এই পর্যন্ত যারা আমার ব্লগটা দেখেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে আরেকবার আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, আর আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার জন্য দোয়া করবেন। এই তো, বাই বাই, টাটা, সি ইউ।